আসসালামু আলাইকুম। আপনারা যে কোনো ধরনের গাড়ি বুক করতে চান তাইলে আপনাদের জন্য একটা অ্যাপস রয়েছে। যে কোনো ধরনের গাড়ি আপনি এখান থেকে বুক করতে পারবেন। তো বাংলাদেশে যতগুলো অ্যাপস আছে এর মধ্যে এই অ্যাপসটার মাধ্যমে আপনারা সকল ধরনের গাড়ি আপনারা বুকিং দিতে পারবেন। যেমন পিকআপ দিতে পারবেন, তারপরে হলো যে ট্রাক দিতে পারবেন, প্রাইভেট কার, মাইক্রোবাস, ট্যুর বাস সবই আপনারা দিতে পারবেন। তাইলে এটা আপনার ইজি একটা ওয়ে। যেমন আপনি যদি ধরেন হলো যে আপনি পিকআপ নিতে চান, পিকআপ দিবেন, তারপর ওপেন না কাভার দিবেন, কত ফিটের আপনি চান এভাবে দিবেন। আপনি যদি প্রাইভেট কার চান তাহলে প্রাইভেট কার দেবেন, এসি না নন এসি এভাবে আপনি বুক করবেন, কত সিটের এটা দিবেন। আচ্ছা, তাইলে এই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন? এটা হলো কাস্টমারদের জন্য, আর ড্রাইভারদের জন্য আরেকটা অ্যাপস রয়েছে, এটা আলাদা। তাহলে এটা পাবেন কোথায়? পাবেন হলো যে আপনারা প্লে স্টোরে যে সার্চ দেবেন, এটার নাম হলো যে অ্যাপসটার নাম হলো যে এই যে প্লে স্টোরে গেলাম, যে আপনারা সার্চ যেমন হলো ট্রিপবিডি, এই যে TRIP ট্রিপবিডি এই যে ইউজার অ্যাপ। এই অ্যাপসটা হলো যারা হলো যে গাড়ি বুকিং করবেন তাদের জন্য, এখানে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা আপনাদেরকে সার্ভিসটা দিবে তাদের জন্য হলো যে ট্রিপবিডি ড্রাইভার, এটা হলো ড্রাইভাররা, এই অ্যাপসটা ডাউনলোড করবে। আপনারা আপনাদের অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন জানাই দিবেন, আবার এই অ্যাপস ব্যবহার করে ড্রাইভাররা আপনাদের সাথে যোগাযোগ করবে। তো এটা হলো যে সংক্ষিপ্ত। আপনাদের সবাইকে